भविष्य निधि की जानकारी नहीं मिलने से चाय बागान श्रमिक लाभ से हो रहे हैं वंचित, INTTUC के प्रदेश अध्यक्ष रीनव्रत बनर्जी ने कहा। This program is brought to you by Dear Saptahik Lottery, केवल 6 रुपए मा अनि जित्नु होस् पहिलो पुरस्कार 1 करोड रुपया। Dear Saptahik Lottery, भाग्य बदलिने बाटो। आगामी लोकसभा चुनाव से पहले चाय बगान क्षेत्र में संगठन को मजबूत करने की तैयारी में जुटा INTTUC। चाय बागान में संगठन को मजबूत करने के लिए INTTUC से संबद्ध तृणमूल चाय बागान श्रमिक यूनियन द्वारा एक कार्यक्रम शुरू किया गया है, जिसके माध्यम से विभिन्न चाय बागान में पार्टी के 5 नेताओं के साथ कार्यशालाएं आयोजित की जा रही है, जिसके माध्यम से 4 क्लास आयोजित की जा रही है। INTTUC के प्रदेश अध्यक्ष रीनव्रत बनर्जी ने आज दोपहर सिलीगुड़ी स्टेट गेस्ट हाउस में एक संवाददाता सम्मेलन में यह बात कही। चाय बगान के निवासी 5 मुखिया को लेकर 4 कक्षाओं में विभिन्न विषयों पर विस्तार से बात करने जा रहे हैं। ये 5 मुखिया इन विषयों को अन्य चाय बगान निवासियों तक फैलाएंगे। ये 4 मुद्दे हैं कि चाय बगान के अंदर मजदूर कैसे काम करेंगे और उन्हें इसका लाभ कैसे मिलेगा। इसके अलावा अगर लेबर कोड लागू किया जाता है तो मजदूर को 8 घंटे की बजाय 12 घंटे काम करना होगा। अन्य चाय बगान श्रमिकों को मुद्दों के बारे में विस्तार से बताया गया है ताकि मामला उनके ध्यान में लाया जा सके। चाय बगानों में बोनस और अन्य लाभों के बारे में भी कक्षाओं में बताया जा रहा है। साथ ही यह वर्ग मुख्यमंत्री ममता बनर्जी द्वारा उठाए गए सभी योजनाओं पर प्रकाश डालने के लिए आयोजित किया जा रहा है, जिसमें चाय बगान श्रमिकों के लिए नए स्वास्थ्य केंद्र खोलना शामिल है। मुखिया अपने संगठन को मजबूत करने के लिए भी काम करेंगे। इस महीने की 19 तारीख से नागराकाटा में यह कार्यशाला शुरू की गई है और 28 तारीख को सिलीगुड़ी महकमा परिषद के अंतर्गत तहत विधाननगर और नक्सलबाड़ी में यह कार्यशाला आयोजित की जाएगी। ये वर्कशॉप अलग अलग जगहों पर चल रही है। इसके अलावा रीनव्रत बनर्जी ने आरोप लगाया कि केंद्र सरकार भविष्य निधि की जानकारी छिपा रही है। उन्होंने कहा कि भविष्य निधि की जानकारी नहीं मिलने के कारण चाय बगान श्रमिक इसके लाभ से वंचित हो रहे हैं और राज्य सरकार कोई कार्रवाई नहीं कर पा रही है और केंद्र सरकार भविष्य निधि को भ्रष्ट कर रही है। इस महीने की 28 तारीख को जब यह कार्यक्रम खत्म होगा तो पार्टी अगले 2 महीने के लिए कार्यक्रम पर चर्चा करेगी। এটা 19 তারিখ নাগরাকাটায় আদিবাসী চর্চা কেন্দ্রে কর্মসূচি শুরু হয়। গতকাল বীরপাড়ার সারনা এসটি ক্লাবে এই কর্মসূচি হয়। আজকে মালবাজারের উদীচিতে এই কর্মসূচি চলছে। আমি বেরিয়ে চলে এলাম সেখান থেকে। আগামী 27 তারিখ কুমারগ্রামে হবে এবং 28 তারিখ বিধাননগর আর নকশালবাড়িতে কর্মসূচি হয়। এখন এই কর্মসূচিটা মূলত প্রতিটা চা বাগানে আমাদের যে ইউনিট রয়েছে সেই ইউনিটের 5 করে মুখিয়া কর্মীদের নিয়ে এই কর্মসূচি। 19 তারিখ নাগরাকাটার আদিবাসী চর্চা কেন্দ্রে সেদিন হচ্ছে নাগরাকাটা ব্লক, মাটিয়ালি ব্লক এবং বানারহাট ব্লকে যত চা বাগান রয়েছে সমস্ত চা বাগানের 5 করে কর্মীদের নিয়ে এই কর্মশালা হয়। গতকাল বীরপাড়ায় মাদারীহাট ব্লক, কালচিনি ব্লক এবং কালাঘাটা ব্লকের প্রতিটা বাগানের 5 করে কর্মীদের নিয়ে এই কর্মশালা হয়। আজকে মালবাজার ব্লক নিয়ে হচ্ছে। 27 তারিখ এটা হবে কুমারগ্রামে হবে, কুমারগ্রাম ব্লক, আলিপুরদুয়ার 1 ব্লক, আলিপুরদুয়ার 2 ব্লক। আর তারপর 28 তারিখ দার্জিলিং সমতলে বাগানগুলিকে নিয়ে এই কর্মসূচি হবে। এই কর্মসূচিতে আমরা প্রধানত 4 করে ক্লাস হচ্ছে, সকাল থেকেই শুরু হচ্ছে 4 ক্লাস এবং আমাদের 4 ফিক্সড বক্তাই এই ক্লাসগুলো দিচ্ছেন। আমরা 4 ক্লাস যা করেছি সেটা হচ্ছে, প্রথমে একটা ক্লাস হচ্ছে যে চা বাগানের অভ্যন্তরে ট্রেড ইউনিয়ন তার ট্রেনিং, বিভিন্ন লজ বার্গেনিং করার
পদ্ধতি, মিটিংয়ে অংশগ্রহণ করার পদ্ধতি এবং কেন্দ্রীয় সরকারের বিজেপি সরকারের যে সর্বনাশা শ্রম কোড, যে শ্রম কোডের মূল কথা হচ্ছে 8 ঘন্টার বদলে মালিক প্রয়োজনে 12 ঘন্টা পর্যন্ত কাজ করাতে পারবেন, এই এটা নিয়ে একটা ক্লাস হচ্ছে। রবীন রাই আমাদের টিসিবিএসইউর কেন্দ্রীয় নেতা, তিনি এই ক্লাসটা নিচ্ছেন। এরপরে একটা ক্লাস হচ্ছে চা বাগানের বর্তমান পরিস্থিতি, বোনাস এবং ফ্রিঞ্জ বেনিফিটস, আমাদের ইউনিয়নের চেয়ারম্যান শ্রী নকুল সোনার এই ক্লাসটা নিচ্ছেন, গত দুদিনও নিয়েছেন, আজও নিয়েছেন, 27 এবং 28 তারিখও নেবেন। এরপরে যে ক্লাসটা হচ্ছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনমুখী প্রকল্পগুলো রয়েছে, জমির পাট্টা থেকে শুরু করে চা সুন্দরী, প্রাইমারি হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স সহ ক্রেশ, এই সমস্ত বিষয়ে, আর অন্যদিকে বিজেপির জুমলা চা শিল্পকে কেন্দ্র করে জমির এইটা নিয়ে ক্লাস হচ্ছে, এটা আমাদের ইউনিয়নের সভাপতি বীরেন্দ্র বরা ওরাও তিনি নিচ্ছেন। এবং শেষ ক্লাস যেটা হচ্ছে সেটা সংগঠনের ওপর, এটা গঙ্গাপ্রসাদ শর্মা এই ক্লাস দেখছেন। এছাড়া বিভিন্ন জায়গায় আমি যেমন গত মানে আজকে অবধি 3টে কর্মসূচিতেই ছিলাম, বাকি দুটোতেও থাকবো। বুলুচিক বরাই তিনি আজকের কর্মসূচিতে ছিলেন, এখানে যেমন যে কর্মসূচি হবে, নির্জলও ছিল গত দুদিনের কর্মসূচিতে, আজকে এখানে রয়েছে। এই কর্মসূচিটা শেষ হয়ে যাওয়ার পর আমরা এই যে যারা আসছেন আর কি, আমাদের নেতৃত্বটা এও তৈরি করা হয়েছে যে এই নির্দিষ্ট করে 5 জন যারা আমাদের মূল লিডার ইউনিটের, যাদের ইকুইপড করা হচ্ছে, তাদের হোয়াটসঅ্যাপে আমরা এই সময়কালে লাগাতার মেটেরিয়ালও দিয়ে দিচ্ছি এই গত 3 এই কর্মসূচির মধ্যে। এবং এই কর্মসূচি শেষ হয়ে যাওয়ার পর 28 তারিখ আমরা আগামী 2 মাসের কর্মসূচি ঘোষণা করব। তার কারণ হচ্ছে যে আপনারা জানেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মালবাজার সমাবেশের পর, তার আগের দিন আমাদের সম্মেলন হয়েছিল, সমাবেশে নানান যে বিষয়গুলো উঠে এসেছিল সম্মেলন থেকে, সমাবেশে তো উনি অ্যাড্রেস করেছিলেন, এই যে প্রাইমারি হেলথ সেন্টার, অ্যাম্বুলেন্স সহ, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না, প্রেস সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না, কিন্তু তা সত্ত্বেও এই বিষয়গুলো, একদিকে নরেন্দ্র মোদী ঘটনাচক্রে, আমি তখন এমপি ছিলাম, 2016 সালে মাদারিহাটে বাগান খুলে দেওয়ার সেন্ট্রাল গভর্নমেন্ট অধিগ্রহণ করবে, আমার তো খেয়াল আছে পার্লামেন্টে বসে আমরা দেখলাম, নির্মলা সীতারামন তখন কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি মিনিস্টার ছিলেন, গেজেট নোটিফিকেশন হচ্ছে তিনি জারি করে দিলেন, তো বাগান খোলা তো দূরের কথা, হচ্ছে বাগান বন্ধ হতে শুরু হলো, 1000 কোটি টাকা চা শিল্পের জন্য দেওয়ার প্রতিশ্রুতি, 2 বছর অতিক্রান্ত হয়ে 3 বছর আসতে চলেছে, ফেব্রুয়ারিতে যখন বাজেট অন অ্যাকাউন্ট হবে 3 বছর হবে, গতবারের বাজেটে তো চা বাগান শব্দটাই নেই, পিএফ নিয়ে যে অসম্ভব রকমের সমস্যা, পিএফ নিয়ে দুটো আমরা গত বছর দুটো এ হয়েছিল, মিছিল হয়েছিল, ধারাবাহিক মিছিল, জাঠা মিছিল, এলেনবাড়ি থেকে এবং কুমারগ্রাম থেকে, 9ই ডিসেম্বর, 10ই ডিসেম্বর, 11ই ডিসেম্বর, কালমিনেট করেছিল 12ই ডিসেম্বর জলপাইগুড়িতে, 13 তারিখ ডিসেম্বর মাসের রিজিওনাল পিএফ কমিশনারের অফিসের সামনে সেখানে সমাবেশ হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে সেখানে কথা দেওয়ার পরও পিএফ সংক্রান্ত কোনো বিষয় পাওয়া যায়নি। এবং আরেকটা অদ্ভুত ব্যাপার দেখা যাচ্ছে যে অনেকে মিটিং টিটিং করে নানান জায়গায় বলছেন নানান কথা, আমরা শুধু দুটো কথা বলব, এক হচ্ছে পরিষ্কারভাবে বলতে হবে যে বিজেপি এবং তার তথাকথিত ট্রেড ইউনিয়ন, তারা 8 ঘন্টা কাজের পক্ষে চা শ্রমিকের না 12 ঘন্টার পক্ষে। এখানে শিলিগুড়িতে কেন্দ্রীয় মন্ত্রীরা যখন এসেছিলেন, একটা সোশ্যাল মিডিয়ায় পোস্টার দেখেছিলাম যে কেন নাকি শ্রম কোড লাগু হচ্ছে না, তো শ্রম কোড বাংলায় লাগু হওয়ার অর্থ হচ্ছে 8 ঘন্টার বদলে 12 ঘন্টা কাজ করতে হবে, তার জন্য কোনো অতিরিক্ত ওভারটাইম দেওয়ার প্রয়োজন হবে না। তো স্বাভাবিকভাবে এই প্রশ্নের আমরা বলেছি আমাদের যেই ক্লাসগুলো হচ্ছে যে এই প্রশ্ন বাগানে তোলা, এই প্রশ্ন হচ্ছে সব থেকে জরুরি যে 8 ঘন্টা কাজের পক্ষে বিজেপি না 12 ঘন্টা কাজের পক্ষে। Discover excellence at Mayur School Siliguri, proudly governed by the Mayo College General Council Ajmer, with a legacy of 150 years in education. Our 8-acre lush green campus and AC-equipped smart classes offer cutting-edge learning experiences. Mayur fosters a strong sports culture. Our CCTV-covered campus and GPS-equipped buses provide utmost security to our students. Admissions open for grade 1 to 7 with hostel facilities. Muthoot Finance, भारत का नंबर वन सबसे भरोसेमंद फाइनेंशियल सर्विसेज ब्रांड। गोल्ड लोन के लिए अभी कॉल करें 1-800-313-1212। Family, ready? राजू मामा थोड़ा लेफ्ट। हाँ
वो फील नहीं आ रहा। वेट, अब फील आया। अब घर लाओ त्योहार का फील रॉयल ओक फर्नीचर के साथ। विजिट दी रॉयल ओक स्टोर टुडे। रेडीमेड स्कूल यूनिफॉर्म की दुनिया में श्री शंकर स्टोर्स का एक अलग ही पहचान है। जी हाँ, बहुत ही रिजनेबल रेट पर सभी तरह की रेडीमेड स्कूल यूनिफॉर्म, नेक टाइज, बेल्ट, सॉक्स, स्टॉकिंग, स्वेटर, ब्लेजर, जींस, टी शर्ट, ट्रैक सूट, बॉडी वार्मर, इनर, स्वाल, चादर, स्कूल बैग, शूज यहाँ पे उपलब्ध है। KVS यूनिफॉर्म ऑल्सो अवेलेबल। आज आइए आपका अपना श्री शंकर स्टोर्स में, खुदिराम बल्ली हिलकार रोड सिलीगुड़ी। श्री शंकर स्टोर्स, जो ना मिले कहीं वो केवल मिले यहीं। A complete IT and security surveillance solution, from high-end professional networking solutions to biometric application, from CCTV cameras to access control, from fire alarms to vehicle monitoring systems, we do it all. Security for all, government establishment, army, banks, education, healthcare, hotels, retail chain, police, projects, real estate or home. Our services take care of everything from conducting surveys, analyzing requirements, designing solutions to implementing, installing electronic security systems and maintenance. SIDWAP Siliguri 9434023813। देखिए, कल नैन्सी के स्कूल में फीस भरने का दिन है। अब मैं क्या करूं? ऊपर से कल बैंक की भी छुट्टी है। जरा अपना मोबाइल देना। इस मोबाइल में आप क्या करने वाले हैं? मणप्पुरम लॉकर में जो सोना रखा है वो कब काम आएगा? ओह, मैं तो भूल ही गई थी। अपनी जरूरत के समय कभी भी हम अपने सोने के मूल्य का पैसा अपने अकाउंट में पा सकते हैं। सोने को मणप्पुरम लॉकर में रखने से हम भी स्मार्ट बन सकते हैं। अपना गोल्ड मणप्पुरम लॉकर में रखो। सब लोग ऐसा स्मार्ट बनो, कहीं किधर भी स्मार्ट बन जाए। मणप्पुरम ऑनलाइन